নমস্কার বন্ধুরা, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী। এতদিনে আপনারা আমাকে চিনে গেছেন অনেকেই, আর ব্যক্তিগতভাবেই অনেকেই আমাকে চেনেন। আজকে আপনাদের কাছে পাঠ করে শোনাবো স্বরচিত একটি কবিতা, তার সঙ্গে আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি কবিতা। প্রথমে আমি আমার ছোট্ট কবিতাটা বলে শুরু করছি। উপলব্ধি। এই নরদেহ রক্ত মাংস টিস্যু, জন্ম নেয় শিশু, মাটির পৃথিবীতে হয় তার আগমন। সকলেই হয় খুশি, আনন্দে ভরে সবার মন। এরপর ধীরে ধীরে বেড়ে ওঠা, মুখোমুখি হওয়া কঠিন বাস্তবের, মুখোমুখি হওয়া রোদ আর ঝড়ের। বিচিত্র এই নিয়ম, কত কিছু দেখা শেখা, কত অঙ্ক কষা। তারপর একদিন মাটির সাথে মেশা, পুড়ে ছাই হয়ে যাওয়া, তারপর সব শেষ। ছেড়ে যাওয়া সারা জীবনের রেশ আবেশ, সব কিছু হয় নিঃশেষ। এটা ছিল আমার নিজস্ব উপলব্ধি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি খারাপ লাগে জানাতে কিন্তু দ্বিধাবোধ করবেন না। এবার আমরা চলে যাচ্ছি প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে আবার আশ্রয় নিতে। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাবো। অনেকেরই বহুশ্রুত, সামান্য ক্ষতি। বহে মাঘ মাসে শীতের বাতাস, স্বচ্ছ সলিলা বরুণা। পুরী হতে দূরে গ্রামে নির্জনে, শিলাময় ঘাট চম্পক বনে। স্নানে চলেছেন শত সখী সনে, কাশীর মহিষী করুণা। সে পথ সে ঘাট আজি এ প্রভাতে, জনহীন রাজশাসনে। নিকটে যে কটে আছিল কুটির, ছেড়ে গেছে লোক, তাই নদীতীর স্তব্ধ গভীর। কেবল পাখির কুজন উঠেছে কাননে। আজি উত্তরল উত্তর বায়ে উতলা হয়েছে তটিনী। সোনার আলোক পড়িয়াছে জলে, পুলকে উছলি ঢেউ ছলো ছলে। লক্ষ মানিক ঝলকি আঁচলে, নেচে চলে যেন নটিনী। কলকল্ললে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি। মৃণাল ভুজের ললিত বিলাসে, চঞ্চলা নদী মাতে উল্লাসে। আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে, আকাশ উঠিল আকুলি। স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে, মহিষী কহিলা উহু শীতে মরি। সকল শরীর উঠিছে শিহরি, জেলে দে আগুন ওলো সহচরী, শীত নিবারিব অনলে। সখীগণ সবে কুড়াইতে কুটা, চলিল কুসুম কাননে। কৌতুক রসে পাগল পরাণী, শাখা ধরি সবে করে টানাটানি। সহসা সবারে ডাক দিয়া রানী, কহে সহাস্য আননে। ওলো তোরা আয়, ওই দেখা যায় কুটির কাহার অদূরে। ওই ঘরে তোরা লাগাবি অনল, তপ্ত করিব করপদতল। এত বলি রানী রঙ্গে বিভল, হাসিয়ে উঠিল মধুরে। কহিল মালতী সকরুণ অতি, একই পরিহাস রানীমা। আগুন জ্বালায়ে কেন দিবে নাশি, এ কুটির কোন সাধু সন্ন্যাসী। কোন দীনজন কোন পরবাসী, বাঁধিয়াছে নাহি জানিমা। রানী কহে রোষে দূর করি দাও, এই দীন দয়াময়ী রে। অতি দুর্দাম কৌতুকরত যৌবন মদে, নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে। ঘন ঘোর ধূম ঘুরিয়া ঘুরিয়া, ফুলিয়া ফুলিয়া উড়িল। দেখিতে দেখিতে হুহু হুঙ্কারি, ঝলকে ঝলকে উল্কা উগারি। শত শত লোল জিহ্বা প্রসারী, বহ্নি আকাশ জুড়িল। পাতাল ফুঁড়িয়া উঠিল যেন রে, জ্বালাময়ী যত নাগিনী। ফনা নাচাইয়া অম্বর পানে,
মাতিয়া উঠিল গর্জন গানে, প্রলয়ে মত্ত রমণের কানে বাজিল দীপক রাগিনী। প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল, দলে দলে কাক করে কোলাহল, উত্তর বায়ু হইল প্রবল। কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল, ছোট গ্রামখানি লহিয়া লইল প্রলয় লোলুপ রসনা। জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শতসখী সাথে, ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা। তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি। গৃহহীন প্রজা দলে দলে আসে, দ্বিধা কম্পিত গদগদ ভাসে, নিবেদিল দুঃখ সংকোচিত রাশে, চরণে করিয়া বিনতি। সভাসন ছাড়ি উঠি গেল রাজা রক্তিম মুখ সরমে, আকালে পশিলা রানীর আগাড়, কহিলা মহিষী একই ব্যবহার। গৃহ জ্বালাইলে অভাগা প্রজার, বল কোন রাজ ধরমে। রুশিয়া কহিলা রাজার মহিলা, গৃহে কহতারে কি বোধে। গেছে গুটি কত জীর্ণ কুটির, কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর। কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে। কহিলেন রাজা উদ্যত রোষ, রোধিয়া দীপ্ত হৃদয়ে, যতদিন তুমি আছো রাজরানী, দিনের কুটির দিনের কি হানি। বুঝিতে নারিবে জানি তাহা জানি, বুঝাবো তোমার হৃদয়ে। রাজার আদেশে কিঙ্করী আসি, ভূষণ ফেলিল খুলিয়া। অরুণ বরণ অম্বরখানি নির্মম করে খুলে দিল টানি। ভিখারি নারীর চিরবাসানি দিল রানী দেহে তুলিয়া। পথে লয়ে তারে কহিলেন রাজা, মাগিবে দুয়ারে দুয়ারে, এক প্রহরের লীলায় তোমার। যে কটি কুটির হলো ছাড়খাড়, যতদিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে। বৎসরকাল দিলেম সময়, তারপর ফিরে আসিয়া সভায় দাঁড়িয়ে করিয়া প্রণতি, সবার সম্মুখে জানাবে যুবতী, হয়েছে জগতে কতটুকু ক্ষতি। জীর্ণ কুটির নাশিয়া। কি অসামান্য, কোন জগতে যেন হারিয়ে গিয়েছিলাম। যাই হোক, একটু ভুল ত্রুটি হয়ে গেছে হয়তো, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। এই ছিল আজকে আমার সামান্য পরিবেশন। সন্ধ্যাটা আপনাদের সামনে এভাবেই উপস্থিত থেকে আপনাদের কিছুটা বিনোদনের যদি ব্যবস্থা করতে পারি একটা সুন্দর আড্ডার মাধ্যমে, আশা করি কারোর খারাপ লাগবে না। তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন কেমন লাগলো। নমস্কার।